আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ধরনের সোল্ডারিং আয়রনগুলিতে কিছু প্রবলেম দেখা দেয়, যেগুলো আপনারা কমেন্ট করতেছেন কিছুদিন যাবত। তো সেই প্রবলেমগুলির সম্মুখীন কিন্তু আমিও হয়েছি এবং সবগুলোর সমাধানও করে দিয়েছি। তো প্রবলেমগুলো হলো, এটা অনেক সময় অনেক হিট হয়ে যায়, সেটা কীভাবে ঠিক করবেন। তারপরে এই তাতালের বিট একদম নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, রাং ধরতে চায় না, ভালোভাবে কাজ করে না। তো কোন বিট ব্যবহার করবেন, কি না কি হাবি যাবে, অনেক কিছু তো আলোচনা করে দেখাবোই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সাথে আছি আমি ফিরোজ, আর আপনারা দেখতেছেন রিয়েল ইলেকট্রনিক্স। তো সবার প্রথমে প্রবলেমটা হলো এটার বিট, ঠিক আছে? সঠিক বিট আপনারা এখানে কিনতে পারতেছেন না, তো এটা ভালোভাবে কাজ করতেছে না, এখানে তাড়াতাড়ি রাং ধরতে চায় না। তো এখানে দেখুন দুইটা বিট আছে, একদম অরিজিনাল তামার বিট, ঠিক আছে? এটা কিন্তু পুরো তামার, এটা শুধু তামার একটা ইনসুলেটর ছিল, কোনো উপর আর কি ইনসুলেশন ছিল না, এটা তামার। আপনাদের আমি স্ক্রিনে ছবি দিয়ে দিলাম। সো এই ধরনের বিটগুলি একদম বাজে পারফরমেন্স দিচ্ছিল, ঠিক আছে? আমি দুইটা ইউজ করছি, দুইটা একদম দুইবার ইউজ করার পরে পুরো খারাপ হয়ে যায়। আমার কাছে তো এটা ভালো মনে হয় নাই, তো ভালোটা আপনাদের আমি পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দেখুন, এই বিটটা একদম পুরোপুরিভাবে কিন্তু খারাপ হয়ে গিয়েছে, যেটা একদম তামার থাকে, ঠিক আছে? তো এগুলো কিন্তু কিনবেন না, এগুলো 70 টাকা নিবে, 60 টাকা নিবে, অনেক দাম পড়ে যায়। তবুও কিন্তু এটা ভালো পারফরমেন্স দেয় না, যেটা আমি ইউজ করে বুঝলাম। এটা রাং ধরতে চায় না, দুই একবার কাজ করার পরে দেখতেছি একদম কালো হয়ে যায়, একদম কি বলবো, যাতা একদম পুরো শেষ হয়ে যায়, ঠিক আছে? তো এগুলো কিন্তু কিনবেন না। আর এই বিটটা দেখুন, এটা আবার একটু ভিন্ন রকমের, এটাও কিন্তু তামার, এটাও কিন্তু তামা আছে, উপর দিয়ে আবার সিলভারের বা স্টিলের মতো একটা কোটিং দেওয়া আছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার কালো হবে না, এটা যত হিট দেন এটা ওই যে ওরকম কালো হয়ে একদম নষ্ট হয়ে যাবে না। এটার মধ্যে সুন্দরভাবে কিন্তু রাং লেগে থাকতে পারে। তো এগুলো 50 টাকা পিস আপনার কাছে রাখবে। তো এইটা দেখুন, এইটা একটু ভিন্ন রকম, এটার মধ্যে সামনে দেখুন একটা লেয়ার দেওয়া আছে, এখানে একটা রাঙের একটা লেয়ার দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে রাংটা কিন্তু খুব সুন্দরভাবে একদম লেগে থাকতে পারে, এখানে আর নষ্ট হয় না, ঠিক আছে? তো এই বিটটা ইউজ করবেন, তাহলে আর প্রবলেমটা হবে না। আর এই মডেলের অনেকগুলো বিট পাওয়া যায়, ঠিক আছে? এরকম অনেক বিট পাওয়া যায়, অনেক সাইজের, অনেক ডিজাইনের, বিভিন্ন কাজের জন্য বিভিন্নটা। তো এটা দেখুন, এটা একটু চ্যাপ্টা রকমের একটা বিট, আরও অনেক সাইজের বিভিন্ন রকমের বিট আছে, তো ওগুলো ইউজ করতে পারেন। আর এই তামারগুলি একদম তামার, দেখুন এটা কেমন কালো হয়ে গেছে। আর যেটা স্টিলের টাইপের দেখতে পারতেছেন, ওইটা কিন্তু আমি অনেক দিন ইউজ করছি, তবুও কিন্তু এটা এমন কালো হয় নাই বা নষ্ট হয় নাই, ঠিক আছে? তো এরকম বিটগুলি কিন্তু ইউজ করতে পারেন। এরপরে পরবর্তী প্রবলেমটা হলো, এটা ওভার হিট হয়ে যায়। সোল্ডারিং আয়রন এমন হিট হয় যে একদম বিট পুরো কালো হয়ে যায়, এটা এখানে রাং ধরতে চায় না। তো সেই সমস্যাটার সমাধান হলো, আপনারা চাইলে এরকম একটি রেগুলেটর ব্যবহার করবেন, ঠিক আছে? এটার ভিডিও আমি দিয়েছিলাম, ঠিক আছে? চ্যানেলে অনেকে হয়তো দেখেছেন। তো এটার লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এটার মধ্যে আমি দুইটা ডায়োড ইউজ করেছিলাম সেই ভিডিওটাতে। সো ডায়োড ইউজ করলে অনেক সময় দেখা যায় যে সোল্ডারিং আয়রন অত বেশি হিট হয় না, যে অনেক বড় বড় সোল্ডার বা এরকম কিছু রাং আছে যেগুলো অনেক হাই হিট প্রয়োজন হয়, সেগুলো গলাতে পারে না। তো আপনি চাইলে এটার ভিতরে যে আমি দুইটা ডায়োড ইউজ করছিলাম, আগের ভিডিওটা দেখলে বুঝবেন, সেই দুইটা ডায়োড ইউজ নাও করতে পারেন, তাহলে আরও ভালো হবে। আর ডায়োডটা ইউজ করলে কি হয়, যে আর্থিং করে না, কোনো শক মারে না। মাঝে মাঝে ঘরে একটু প্রবলেম থাকলে কি দেয় হয়, যে আপনার সোল্ডারিং আয়রন কী হয়, আর্থিং মারে, হালকা হালকা কারেন্ট অনুভব হয়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তী প্রবলেমটা হলো, এখানে যে বিটটা আছে, এই বিটটা যখন কালো হয়ে যায় বা ময়লা হয়ে যায়, তখন অনেকেই কী করেন, যেটাকে শিরিষ কাগজে ঘষেন বা ঘষাঘষি করেন। ঘষাঘষি করলে এই ধরনের সোল্ডারিং আয়রন কিন্তু নষ্ট হয়ে যায়, এগুলোর বিট ঘষাঘষি করা যাবে না, এগুলো ঘষাঘষি করা মানে একদম সুইসাইড করার মতো, ঠিক আছে? তো তাহলে কি করবেন? তাহলে আপনারা যা করতে পারেন সেটা হলো, এই যে এই ধরনের কিছু ব্যবহার করতে পারেন। এটা কি আপনারা হয়তো অনেকে চিনে ফেলেছেন, এটা হলো বন্ধুরা যে এক প্রকারের মাজন আছে, স্টিল টাইপের তারের মতো কীরকম যেন মাজন। সেগুলো আপনারা কি বলে মুদির দোকানে, হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। তো এগুলো ইউজ করতে পারেন একটা, ঠিক আছে? এগুলো 20 থেকে 25 টাকা দাম নেবে, তো এরকম একটা প্যাকেট করে নিতে পারেন। এরপরে এই যে এরকম করে পরিষ্কার করতে পারবেন। যখনই দেখবেন যে সোল্ডারিং আয়রনটা ময়লা হয়ে গেছে এই বিটটা, তখনই এই যে এখানে এরকমভাবে বারবার একটু ঘষা দিবেন, 4-5টা ঘষা দিলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এভাবে একটু ঘষাঘষি করলে এটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, এবং আমাদের যে বিটটা আছে সেটাও কিন্তু ক্ষয় হবে না, এবং লং লাইফ হবে আর ভালো থাকবে। তো এই 3টা প্রবলেমই ছিল, যে কারণে সোল্ডারিং ভালো করে হতে চায় না। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। খুব সিম্পল ছিল ভিডিওটা, বাট ইউজফুল। তো আমার এই প্রবলেমগুলি হয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।